জীবনের প্রথম যখন সংসদ সদস্য আপনারা আমাকে নির্বাচিত করেন 2009 সালে জীবনের প্রথম আমি সংসদ অধিবেশনে এমপি হিসেবে যাওয়ার সুযোগ পাই আমি যখন ছোটবেলায় ছাত্র ছিলাম পড়াশোনা করেছি আমি জীবনে কোনোদিন টেলিভিশনে আমার এলাকার কোনো এমপি কে আমি সংসদে পার্লামেন্টে কথা বলতে দেখিনি আপনারা দেখেছেন কোনোদিন টেলিভিশনে কোনোদিন সংসদ সদস্যকে আমি কথা বলতে দেখিনি এবং যেই দিন আমি প্রথম সংসদে গেলাম আমাকে অন্যান্য সিনিয়র এমপিরা বলল যে প্রথম দিন সংসদে কোন জুনিয়র এমপি কে কথা বলতে স্পিকার দেয় না আমি তো চলন মিলের পাফাটা সন্তান আমি তো নাসর বান্দা আমার চলন মিলে কৃষক বাবারা আমার চলন মিলে কৃষক চাচারা আমার চলন মিলের মায়েরা তারা যেভাবে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে তারা রক্ত ঘাম শ্রম দিয়ে এই সোনার চলন মিলের মাটিতে সোনার ফসল ফলায় আমি তো তাদেরই সন্তান আমি কি ছেড়ে দিতে পারি আমি তো নাসর বান্দা আমি কথা বলবই আমাদের এই যে সদ্য সাবেক মহামান্য রাষ্ট্রপতি উনি তখন মহান জাতীয় সংসদের স্পিকার ছিলেন অ্যাডভোকেট আব্দুল হামিদ আপনারা সবাই চিনেন আমাদের খুব প্রিয় মানুষ আমি যেরকম চলন বিলের সন্তান উনি সেরকম কিশোরগঞ্জ হাওড়ের সন্তান আমাদের আবহাওয়া প্রকৃতি মাটি একই ধরনের আর কি এরকমই বিল আর পানি আমি হাত তুলে এক ঘন্টা দুই ঘন্টা অপেক্ষা করে একটা হাত যখন তুলে ব্যথা হয়ে গেছে তখন আরেকটা হাত এই হাতকে সাপোর্ট দেওয়ার জন্য আমি ধরেছিলাম সর্বশেষ মাননীয় স্পিকার আমাকে বললেন মাননীয় সংসদ সদস্য আপনি এত কষ্ট করছেন একটা হাত তুলে আছেন ব্যথা হয়ে গেছে আরেকটা হাত দিয়ে আবার ওই হাত ধরে আছেন আপনাকে আমি কথা বলতে দিব এবং জীবনের প্রথম দিন সংসদে গিয়ে সংসদের সর্বকনিষ্ঠ সংসদের সদস্য হিসেবে আমি সেই দিন কথা বলার সুযোগ করে নিয়েছিলাম এবং জীবনের প্রথম সংসদে যে আমি দাবি তুলেছিলাম সেই দাবি ছিল মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এই সিংড়ার প্রাণের দাবি সিংড়া বারুয়া 16 কিলোমিটার পাকা রাস্তা নির্মাণ করে দেওয়ার দাবি জননেত্রী শেখ হাসিনা আমাকে পরামর্শ দিলেন যে এই চলন মিলে জীব বৈচিত্র্য যাতে রক্ষা হয় মাছের যাতে চাষ বিঘ্নিত না হয় এবং পানি চলাচল যাতে ব্যাহত না হয় সেই কারণে উনি বললেন যে যেইটুকু নিচু এলাকা আছে সেই 8 কিলোমিটার সাবমার্সিবল করো আর বাকিটুকু উঁচু রাস্তা করো যাতে করে বর্ষার সময় নৌকা চলতে পারে মাছ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে আবার শুষ্ক মৌসুমে আমরা এখান থেকে গাড়ি মোটরসাইকেল যানবাহন চালাতে পারে আজকে সেই রাস্তা আমাদের চলন মিলে লাইফ